আসসালামু আলাইকুম। আমি মিস্টার নজরুল, বাংলাদেশ থেকে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের সামনে আজকে নূতন একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি, যাতে দেখবেন গ্রামের পাশে ডোবাতে বকগুলো কীভাবে উঠতেছে, মাছ ধরতেছে, খাচ্ছে। বন্ধুরা দেখুন দেখুন বকটি কীভাবে উড়ে যাচ্ছে। দেখুন জোড়ায় জোড়ায় এখানে তারা উড়ে উড়ি করতেছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা আমার চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তী গ্রামের নতুন কিছু ভিডিও যাতে আপনারা দেখতে পারেন। তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করার পর পাশের বেল বাটনটিতে ক্লিক করুন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়ার পরেই আপনাদের ওয়ালেটে আপনারা সহজেই আমার ভিডিওগুলি দেখতে পান। সম্মানিত বন্ধুগণ, দেখুন দেখুন বকটি কীভাবে উড়ে গাছের ডালে বসলো। দেখুন দেখুন, আমি যেহেতু বক কাছে গেলে উড়ে যায়, আমি এই ভিডিওটি সামান্য একটু দূর থেকে করতেছি আমার ক্যামেরা জুম করে আপনাদের দেখার জন্য, গ্রামের জীববৈচিত্র্য দেখার জন্য। তো বন্ধুরা দেখুন দেখুন দেখুন, এটা একটি বাড়ির পিছনের ডোবা। এখানে বকগুলা কয়েকদিন থেকে আমি ঝাঁকে ঝাঁকে দেখতেছি। দেখুন দেখুন কীভাবে উড়ে যায়। দেখুন, আপনাদের দেখার জন্য আজকে এই ভিডিওটি ধারণ করতেছি। তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখুন। আপনারা আমাকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করলে আমরা পরবর্তীতে আরও ভিডিও তৈরি করার জন্য উৎসাহ পাব এবং আমরা এই চ্যানেলটিকে মনিটাইজ পাব। তাতে আমার আরও পরবর্তী ভিডিওগুলো আপনাদের দেখার জন্য সহজ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, দেখতে থাকুন। দেখুন, এই ডোবাটি থেকেই আমি এই ভিডিওগুলো সংগ্রহ করেছি। এই ভিডিওগুলো সংগ্রহ করতে সহজে বা একই সময়ে বা একই দিনে সম্ভব হয়নি। কয়েকদিনের ভিডিও ধারণ করে
আমি একসঙ্গে আপনাদের দেখার জন্য চেষ্টা করছি। তো বন্ধুরা, দেখতেই থাকুন আমার আজকে ভিডিওটি। সম্মানিত ভিউজ, দেখুন আমার ভিডিওটি, দেখুন বকটি কীভাবে মাঠে উড়ে গিয়ে পড়লো। এখানে পাশে গরু চড়তেছে। দেখুন বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজে দেখতে। আমি দারুণ ভুল করতে মাইন্ড করতেছি, আবার ওই আমাকে সময় দিচ্ছে না ঘরের মধ্যে। আচ্ছা সেটা না, কাল ঘুরে যাচ্ছে বয়সে বড় হয়। বন্ধুরা, যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনে ক্লিক করে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার চেষ্টা করুন। আমি পর্যায়ক্রমে সবসময়ই নতুন ভিডিও আপনাদের উপহার দিই, যা কিনা ইউনিক নয়। আমি কোনো ইউনিক ভিডিও করি না। তো আজ এই পর্যন্তই। আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি। আসসালামু আলাইকুম। আমি মিস্টার নজরুল, বাংলাদেশ থেকে।